সো আজকে চলে এসেছি আবার স্প্ল্যানেড বাস স্ট্যান্ডে, যাচ্ছি রাঁচি অ্যান্ড রাঁচি যাচ্ছি ইস্টার্ন ইন্ডিয়াজ ওল্ডেস্ট ভলভো অপারেটর রয়্যাল ক্রুজারে। অ্যান্ড দ্যাট টু রয়্যাল ক্রুজারের ড্যাশিং মাল্টি অ্যাক্সেল স্ক্যানিয়াতে। মানে এখানে কিন্তু প্রচুর সুপার বাইক আসে, বিশেষ করে সানডে রাইডে। বলতে বলতে আমার পেছনে হচ্ছে ট্রিয়াম টাইগার অ্যাডভেঞ্চার, এটা হচ্ছে ট্রিয়াম ডেটোনা 675, মারাত্মক পাওয়ারফুল বাইক, 675 সিসি। টেস্ট করে দেখি কিরম করেছে, মারাত্মক স্বাদ। গাড়িটার ইঞ্জিন টেম্পারেচার এত হাই যে গাড়িটার টপ স্পিড 100, গাড়িটা কনস্ট্যান্ট মাত্র 40-60 এই স্পিডে চলছে। তাতেও গরম হয়ে যাচ্ছে 100তে চালালে গাড়িটা শিওর ফল্ট হয়ে যাবে, শিওর। যদি ঝাল লাগে ওরকম ঝাল লেগেছে, তাহলে ওর তরকায় কি ঝাল লেগেছে। আজকে আর লাক একদমই সঙ্গে নেই, আবার হিট হলো গাড়িটা। আবার ওই যে বললাম যে লাস্ট টাইম ওয়ার্নিং দিয়ে দিয়েছে হয়তো ঢুকে যাবে, একদমই ঢোকাতে পারেনি, আবার গাড়িটা দাঁড় করিয়ে দিতে হয়েছে, এত হিট হয়ে গেছে আজকে। মানে প্রচণ্ড বাজে অবস্থা হয়ে গেল, প্রচণ্ড। গাইজ, ভিডিওটা শুরু করার আগে তোমাদের জন্য আমার কাছে আছে একটা সুখবর। অ্যামাজন ইন্ডিয়া একটা দুর্দান্ত রাইটিং কন্টেস্ট লঞ্চ করেছে, যার নাম পেন টু পাবলিশ কন্টেস্ট। তোমাদের মধ্যে যারা গল্প লিখতে ভালোবাসো, একজন লেখক হওয়ার স্বপ্ন দেখো, তোমাদের জন্য এটা একটা অ্যামেজিং সুযোগ। কারণ এখানে তোমরা পুরো ফ্রি অফ কস্ট নিজের গল্প পাবলিশ করতে পারবে। আর শুধু এখানেই নয়, এর সাথে রয়েছে আকর্ষণীয় সব পুরস্কার। কন্টেস্টের উইনাররা পেয়ে যাবে হিউজ অ্যামাউন্ট ক্যাশ প্রাইজ। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে গিয়ে রেজিস্টার করো আর নিজের গল্প পাবলিশ করো। তবে হ্যাঁ, এখানে কিন্তু কয়েকটা পয়েন্ট মাথায় রাখতে হবে। যেরকম গল্প মিনিমাম 5000 ওয়ার্ডসের হতেই হবে, গল্প ইংলিশ, হিন্দি অ্যান্ড তামিল ল্যাঙ্গুয়েজের মধ্যেই হতে হবে, গল্প অরিজিনাল হতে হবে অ্যান্ড নট প্রি পাবলিশড। প্রত্যেক ল্যাঙ্গুয়েজ থেকে 10 জন করে উইনার ঘোষিত করা হবে, মানে টোটাল 30 জন উইনার হবে। ইচ ল্যাঙ্গুয়েজ থেকে যে ফার্স্ট প্রাইজ হবে সে পাবে 1 লক্ষ টাকা গাইজ। যে সেকেন্ড প্রাইজ হবে সে পাবে 50,000 টাকা, থার্ড প্রাইজ 30,000 টাকা, আর রেস্ট 7 জন পাবে 10,000 টাকা করে। উইনার সিলেক্ট করা হবে কয়েকটা পয়েন্ট মাথায় রেখে, যেরকম অরিজিনালিটি, ক্রিয়েটিভিটি, কোয়ালিটি অফ রাইটিং অ্যান্ড কাস্টমার ফিডব্যাক। তো গাইজ দেখছো কি, গো হ্যাড অ্যান্ড রেজিস্টার গাইজ। ফার্স্টেই সবার কাছ থেকে সরি চেয়ে নিচ্ছি। হয়তো লাস্ট ভিডিওটা যেটা ছেড়েছিলাম সেটার থেকে ওভার 1 মান্থ হয়ে গেছে, 1 মাসেরও অনেক বেশি। লাস্টেরটা দীঘার ছিল, ওই দীঘার পর আরও 1-2 সপ্তাহ পর আমি আবার দীঘা গেছিলাম। আর সেই দীঘা থেকে আসার পর আমার এমন একটা জ্বর হয় যে একদিন আমাকে মাথা ঘুরিয়ে প্রায় ফেলে দিচ্ছিল। অ্যান্ড তারপরেও যেটা হয় যে জ্বর থেকে যখন উঠি তারপরে উইকনেসটা অনেক দিন কন্টিনিউ হয়। মানে আমি হাত কাঁপতো, হাঁটলে পা কাঁপতো, এরকম একটা উইকনেস ছিল। সেটাও কিন্তু অনেক দিন হয়ে গেছে, এমন না যে এই জাস্ট সেরে উঠলাম, অনেক দিন হয়ে গেছে। তাহলে তোমরা ভাবতেই পারো যে তাহলে এতদিন কেন সময় নিলি ভিডিও দিতে। ব্যাপারটা হচ্ছে যে আমাদের বডিতে এত লেথার্জি, ভাবি যে বড় ইউটিউবার হতে হবে আমাকে, কিন্তু তারপরে একদিন বিছনাটাকে দেখে মনে হয় যে থাক, কালকে হবো বড় ইউটিউবার, আজকে থাক, কালকের থেকে হবো। যাই হোক, আজকে 16ই সেপ্টেম্বর, কালকে 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো। অলরেডি কিন্তু দুর্গাপুজোর একটা ভাইব এসে গেছে, আর সেই দুর্গাপুজোর ভাইবটাই কিন্তু আমার মধ্যে যে ল্যাথার্জিটা সেটাকে সরিয়ে দিয়ে প্রাণ সঞ্চার করেছে যে যা এবার গিয়ে একটু ভিডিও কর। সো আজকে চলে এসেছি আবার স্প্ল্যানেড বাস স্ট্যান্ডে, যাচ্ছি রাঁচি যাচ্ছি ইস্টার্ন ইন্ডিয়াজ ওল্ডেস্ট ভলভো অপারেটর রয়্যাল ক্রুজারে, অ্যান্ড দ্যাট টু রয়্যাল ক্রুজারের ড্যাশিং মাল্টি অ্যাক্সেল স্ক্যানিয়াতে। আমি স্ক্যানিয়া বাসে আগে চড়েছি, বাট নট মাল্টি অ্যাক্সেল। ভিডিওটা দেখে নাও।
কলকাতা থেকে রাঁচির ডিস্টেন্স হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 430 কিলোমিটার। এইমাত্র দেখলাম অ্যাজ পার গুগল ম্যাপ। এই রুটটা হবে হচ্ছে কলকাতা থেকে ছেড়ে বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, ধানবাদ, বোকারো হয়ে রাঁচি। টাইম লাগবে অ্যাপ্রক্সিমেটলি, আমি বলে দিচ্ছি, এখান থেকে স্প্যানেট থেকে বাসে ছাড়ার টাইম হচ্ছে রাত 8টা, আর রাঁচিতে ঢোকার টাইম কিন্তু দেওয়া আছে সকাল 6টা। এবার দেখা যাক কীরকম হয়। আর কলকাতা থেকে রাঁচি অবধি বাসের ভাড়া লেগেছে হচ্ছে 950 টাকা। বাস তোমরা রেড বাস থেকেও বুক করতে পারবে, রয়্যাল ক্রুজারের কাউন্টার থেকেও বুক করতে পারবে, এসপ্ল্যানেডের বা রয়্যাল ক্রুজারের ওয়েবসাইট থেকেও করতে পারবে। সো চলো আর দেরি না করে ঝটপট বাসে যাওয়া যাক, বিকজ 7:45 হচ্ছে আর 15 মিনিট বাকি। এসপ্ল্যানেড বাস স্ট্যান্ডটা এত বেকার বাস স্ট্যান্ড, মানে যে কোনো বাস স্ট্যান্ড অ্যাটলিস্ট একটা ক্যাম্পাস হয়, একটা এরিয়া হয়। এটা পুরো রাস্তার ওপরে এত মানে যানজট, মানে কনজেস্টেড এরিয়াতে দাঁড়িয়ে আছে, প্লাস এদিকে মাইকে আওয়াজ হচ্ছে, ভালোভাবে দেখানো যাচ্ছে না। যেই ধাবাতে দাঁড়াবে রেস্টুরেন্টে ডিনারের জন্য, সেখানে তোমাদেরকে দাঁড়িয়ে ভালো করে বাসটা ঘুরে দেখিয়ে দেবো। তো বাসে এসে বসে গেছি, সেই আরাম। 8টা অলরেডি বেজে গেছে, বাট মেবি এখন অনেক প্যাসেঞ্জার্স আসা বাকি, তাই বাস হয়তো ছাড়তে আর একটু টাইম লাগবে। দেখা যাক কখন ছাড়ে, আর কি দেখতে থাকো। আরেকটা জিনিস বলে দিই যে এই বাসটা কিন্তু জার্নি ডেটের 1-2 দিন আগ অবধিও দেখবে পুরো খালি, বাট সেইভাবে ভেবো না যে পরে বুক করবো, বিকজ টিকিট কিন্তু মুহূর্তের মধ্যে ফুল সোল্ড আউট হয়ে যায়। আমি কালকেও দেখছিলাম অলমোস্ট খালি, আর আজকে গাড়িটা ফুল প্যাকড, বিকজ দিস ইজ দ্য অনলি ভলভো স্ক্যানিয়া অপারেটর টু রাঁচি। কলকাতা থেকে ছাড়ার পরই প্রত্যেকটা প্যাসেঞ্জারকে যে কমপ্লিমেন্টারি জলের বোতল দেয় দিয়ে গেল, কিন্তু যেই জিনিসটা স্পেশাল লাগলো সেটা হলো অন্য যে কোনো অপারেটরে দিয়ে যায় বাস, একটা কমপ্লিমেন্টারি থাকে বাস, কিন্তু এখানে কিন্তু দিয়ে এই দাদা বললো যে যদি আরেকটু লাগে বলবে না, একদম বলবে, এত ভালোভাবে বললো। মানে ফার্স্ট অপারেটর তো একটা স্পেশাল ব্যাপার কিন্তু আছে। তো গাইজ কলকাতা থেকে ছেড়ে আমরা যেই রাস্তা দিয়ে এখন এগোচ্ছি সেটা হচ্ছে কোনা এক্সপ্রেসওয়ে। এটা কলকাতার সাথে ন্যাশনাল হাইওয়ে 16, যেটা কলকাতার চেন্নাই হাইওয়ে, সেটাকে কানেক্ট করে। এই রাস্তাটা স্ট্রেট যাচ্ছে ন্যাশনাল হাইওয়ে 16-এর দিকেই। দেখতে থাকো। এবার সামনে একটা পয়েন্ট আসবে যেখান থেকে কিন্তু রাস্তা দুভাগে ভাগ হবে, একটা মুম্বাইয়ের দিকে যাবে, একটা দিল্লি। দেখাচ্ছি। সে পয়েন্টে এসে গেছে অলমোস্ট। এই যে এই রাস্তাটা চলে হচ্ছে মুম্বাইয়ের দিকে, আর এই স্ট্রেট রাস্তাটা যাচ্ছে হচ্ছে দিল্লি। আমরা অবভিয়াসলি যখন রাঁচি যাচ্ছি, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, ধানবাদের দিকে যাবো, তো দিল্লির রাস্তায় ধরবো। আর এদিকে রাস্তাটা নিচ দিয়ে বেরিয়ে গিয়ে চলে যাচ্ছে মুম্বাই, চেন্নাই।
তো ওই পয়েন্ট থেকে আমরা ন্যাশনাল হাইওয়ে 16 ধরে এখন স্ট্রেট যাচ্ছি হচ্ছে ডানকুনির দিকে। তো আমরা এখন যেই পয়েন্টটায় এসে গেছি, এই পয়েন্টটাতে কিন্তু ন্যাশনাল হাইওয়ে 16 যেটা কলকাতা থেকে চেন্নাইকে কানেক্ট করে, সেটা এই পয়েন্টটাতে, এক্স্যাক্টলি এই পয়েন্টটা থেকেই কিন্তু শুরু হয়, এখানে শেষ হয়ে যাচ্ছে। আর এইটার নিচ দিয়ে, এই রাস্তাটার নিচ দিয়ে শুরু হচ্ছে ন্যাশনাল হাইওয়ে 19, যেটা হচ্ছে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, দিল্লি যাচ্ছে। দেখাচ্ছি তোমাদেরকে। এই যে পয়েন্টটা এসে গেছে, একদম এই সাইডে ঢুকে যেতে হবে যদি কলকাতা, এই যে এখানে লেখাই আছে, একদম এই সাইডে কলকাতা, সোজা দিল্লি। ব্যাস এখান থেকেই শুরু হয়ে গেল হচ্ছে ন্যাশনাল হাইওয়ে 19, যেটা হচ্ছে কলকাতা দিল্লি হাইওয়ে, বা যেটাকে বহুকাল ধরে বলা হয় হচ্ছে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড। আর গাইজ, কলকাতা দিল্লি হাইওয়েটা ধরার পর হচ্ছে এই হচ্ছে অবস্থা। অনেকক্ষণ ধরে পুরো কনস্ট্যান্ট জ্যামের মধ্যেই আটকে আছি। এখন অবধি ডানকুনি টোলই পেরোতে পারিনি। বেসিক্যালি এই জ্যামটা ডানকুনি টোলেরই জ্যাম। আর মানে এই জ্যামের জন্য এই টোলটা হচ্ছে ইনফেমাস একদম। মানে অল টাইম আমরা অনেক সময় বাইক রাইড বা মানে গাড়ি নিয়ে লং ড্রাইভে গেছি বন্ধুদের সাথে, তখনও দেখেছি মানে ম্যাসিভ জ্যাম থাকে এই টাইমটাতে। আর মানে তাড়া থাকলে তো মানুষকে লেট করে দিতে পারে, এরম লেভেলের জ্যাম। সো অনেকটা টাইম ধরেই কিন্তু একটা জায়গাতে ফেসে আছি, খুব আস্তে আস্তে যাচ্ছি টোলের দিকে। তো গাইজ, এখন টাইম হচ্ছে প্রায় 9:15, আমরা ডানকুনি টোলে এসে পৌঁছলাম। এখানে জ্যামে অলমোস্ট 25 থেকে 30 মিনিট তো ওয়েস্ট হয়েই গেল। সময় এখন 9:16, আমরা এসে পৌঁছেছি ডানকুনি টোল প্লাজা। তো এখানে অনেকক্ষণ জ্যামে আমরা দাঁড়িয়েছিলাম। যেমন দেখলে যে জ্যামটা কিন্তু একটু না, অনেকটা জ্যাম বসা দাঁড়িয়েছে। সামনের বাসটার নাম নাকি মুন্না। মুন্নার একদম মানে মেঘমেট। আজাদিন ধাবা, এই জায়গাটার নাম গোপালপুর, লেখা আছে ওয়েলকাম ভারত পেট্রোলিয়াম গোপালপুর। আজাদিন ধাবাগুলো কিন্তু বেসিক্যালি এই পেট্রোল পাম্প, মানে বিপিসিএল এর পেট্রোল পাম্পেই হয়, মানে ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড এর সাথে টাই আপ আছে ভাই, মনে হয়। তো এখন বাজে প্রায় 9:45, আমরা এসে পৌঁছলাম আজাদিন ধাবায়। এই হচ্ছে হাইওয়ে, এই হচ্ছে বিপিসিএল পেট্রোল পাম্প, আর এই হচ্ছে আজাদিন ধাবা, আর এই হচ্ছে আমাদের বাস। তো ধাবাতে তো নামলাম, খেতে যাব, কিন্তু তার আগে যেতে হবে হচ্ছে বাথরুমে, বিকজ এখন আমার ব্ল্যাডারটা হয়ে গেছে হচ্ছে পুরো ফুলে। ওইটা না করলে আর পারছি না, মানে যে কোনো মুহূর্তে বাস্ট হতে পারে আর কি। আর স্প্ল্যানেডে তোমাদেরকে আমি ভালো করে বাসটা দেখাতে পারিনি, তাই আগে, সবচেয়ে আগে বাথরুমে যাওয়ার আগেও তোমাদেরকে আগে বাসটা ভালো করে দেখিয়ে দিই। রয়্যাল ক্রুজার।
আর এই কলকাতা দিল্লি ন্যাশনাল হাইওয়ের যে আজাদিন ধাবা, সেটা কিন্তু একটা জিনিসের জন্য বিশাল ফেমাস, সেটা হচ্ছে সুপার বাইকদের জন্য। মানে এখানে কিন্তু প্রচুর সুপার বাইক আসে, বিশেষ করে সানডে রাইডে। বলতে বলতে আমার পেছনে হচ্ছে ট্রিয়াম টাইগার অ্যাডভেঞ্চার, আর ওই পাশে হচ্ছে ট্রিয়াম, ওটা ট্রিয়াম না? হ্যাঁ, ও তো লেখাই আছে তো। ওটা হচ্ছে ট্রিয়াম ডেটোনা 675, মারাত্মক পাওয়ারফুল বাইক, 675 সিসি, 3 সিলিন্ডার, 118 বিএইচপি। আর এটার ব্যাপারে কি বলবো, মানে সারা ইন্ডিয়ার ফেমাস মুম্বাইকার নিখিল এই বাইকের ওনার। কিন্তু মানে এই ফার্স্ট টাইম এত প্রিমিয়াম বাইক আমি সামনে থেকে দেখে জাস্ট পাগল হয়ে গেলাম। ভেতরে চলে আসলাম। এখানে কিন্তু আমাদেরকে বলেই দিল যে এখানে 20 মিনিটের স্টপেজ দেবে, যদিও 20 মিনিট ছাড়িয়ে বেরিয়ে যাচ্ছে। তো আমরা নিলাম হচ্ছে চিকেন ভর্তা 270 টাকা করে। আর এটা হচ্ছে আমরা বলেছিলাম বাটার তন্দুরি রুটি দিতে, কিন্তু দিয়ে গেছে নর্মাল। মানে এত অর্ডার, ওরা ম্যাল ফাংশন হচ্ছে ওদের মাথা বলে। টেস্ট করে দেখি কিরম করেছে। ভাই মারাত্মক স্বাদ। উফ, মানে ভর্তাটা মনে হচ্ছে পুরো বাটারের পেস্ট টাইপের, এত সুন্দর। আর মানে কি লেভেলের যে চিকেন দিয়েছে, অলমোস্ট যে এন্টায়ার যে মাছটা ভর্তার যে ওটা পুরোটা চিকেন, একটা মানে পুরোটাই চিকেন মিক্সড উইথ দ্য গ্রেভি। মানে একটা বারো এরকম হবে না যে মুখে শুধু গ্রেভি যাচ্ছে, চিকেন যাচ্ছে না, পুরোটাই চিকেন। দারুণ। মানে সত্যি বলছি, বেস্ট 270-এর মধ্যে ওটাই বেস্ট। খেয়ে উঠে বিলটা পেমেন্ট করতে গেলাম, ক্যাশ কাউন্টারে গেলাম। আমাদের রয়্যাল ক্রুজারের যিনি স্টাফ আছেন উনি বলল হয়ে গেছে, যাও, হয়ে গেছে। মানে সিরিয়াসলি যে লেভেলের হসপিটালিটি আজকে আমরা পাচ্ছি রয়্যাল ক্রুজারের কাছ থেকে, সিরিয়াসলি আমার মন জিতে নিয়েছে। তো এখন ঘড়িতে বাজছে 10:35। আমরা ডিনার কমপ্লিট করে বেরোচ্ছি আলাদিন ধাবা থেকে। অ্যাপ্রক্সিমেটলি 45 থেকে 50 মিনিটের ছিল ডিনার ব্রেকটা। সো ইউ উইল গেট সাফিসিয়েন্ট টাইম টু কমপ্লিট ইউর ডিনার। কোনো মানে তাড়াহুড়োর ব্যাপার থাকবে না।
কোপা টোল প্লাজা। দুর্গাপুর সেন্টার। তো গাইজ এখন বাজে রাত 12:20, আমরা দুর্গাপুর সিটি সেন্টার বাস স্ট্যান্ডে এসে পৌঁছালাম। আর একটা জিনিস কিন্তু দেখলাম যে কলকাতা থেকে যে বিপুল সংখ্যক প্যাসেঞ্জার উঠেছিল তার মধ্যে কিন্তু অনেকেই এই দুর্গাপুরে নেমে গেল। বিকজ এটার একটা রিজন আমি বুঝলাম যে কলকাতা থেকে যে ওরম প্যাকড হয়েছিল তার কারণ হচ্ছে যে কলকাতা থেকে আসানসোলের মধ্যে যে ভলভো চলে, লাস্ট যে ভলভোটা বেরিয়ে যায় ওটা কিন্তু অ্যাপ্রক্সিমেটলি 5টা 5:30 এরমের মধ্যেই বেরিয়ে যায়, তারপর আর থাকে না। সো যারা আরও রাতে কলকাতা থেকে আসানসোলের দিকে যাচ্ছে তাদের জন্য কোনো সার্ভিস নেই। এই একটা যেটা রাঁচির দিকে যাচ্ছে সেটার উপরেই রিলাই করতে হয়। মেবি ওটার জন্যই এটার এত ডিম্যান্ড। আমরা এখন এসে গেছি আসানসোল। বাস ভাবছিলাম যে আসানসোল বাইপাস করবে, বাট আসানসোলের ভেতরেই ঢুকছে। এই যে ওয়েলকাম টু আসানসোল। ঘড়িতে এখন বাজে রাত 1টা, আমরা ঢুকে গেলাম আসানসোল সিটিতে। এখন বাজে রাত 1:30, আমরা এসে গেলাম ওয়েস্ট বেঙ্গলের একদম শেষ প্রান্তে। এই পয়েন্টটাতেই ওয়েস্ট বেঙ্গল শেষ। ওয়েস্ট বেঙ্গল শেষ করে আমরা এখন উঠে গেলাম হচ্ছে, এটা হচ্ছে বরাকর ব্রিজ।
বরাকর নদীর ওপরে ব্রিজ। এই নদীর এই পাড়টায় ছিল হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, আর নদীর ওই পাড়টাতেই কিন্তু ঝাড়খণ্ড। এই নদীটা বেসিক্যালি হচ্ছে তোমার বর্ডার, দুটো স্টেটের মধ্যে বর্ডার। নদী পার করেই আমরা ঢুকবো হচ্ছে ঝাড়খণ্ডে। এই যে ওয়েলকাম টু ঝাড়খণ্ড। অ্যাটেন্ডার ছিল, সে পুরো ঘুমাচ্ছিল। যেই অনেকক্ষণ দাঁড়ানোর পর ব্যাক করা শুরু করেছে। তো আমাদের বাসের যে ইঞ্জিনের কুলেন্ট টেম্পারেচার সেটা এক্সট্রিমলি হাই হয়ে গেছে। বাসের ড্যাশবোর্ডেই দেখলাম দেখাচ্ছে যে কুলেন্ট টেম্পারেচার টু হাই, তাই বাসটাকে দাঁড় করিয়ে একটু কুল করে নেওয়া হচ্ছে। আর তার সঙ্গে আমরাও একটু নিজেদেরকে নামিয়ে হালকা করে নিলাম, বিকজ ব্ল্যাডারটা মনে হচ্ছিল বাস্ট করে যাবে। আর সিরিয়াসলি বলছি গাইজ, রোড ট্রাভেলের যে ভাইব সেটা না আনম্যাচড। মানে ট্রেন জার্নিতে ঠিক এই ফিলটা আসে না। মানে জার্নির যে একটা আলাদা মানে রোমহর্ষক ব্যাপার না, সেটা রোড জার্নিতেই হয়। এই যে রাত প্রায় 1:30-2 বাজে, আশপাশে চারিপাশ শুনশান, কলকাতা দিল্লি ন্যাশনাল হাইওয়ে। আমাদের বাসটা চুপচাপ দাঁড়িয়ে আছে এক সাইডে, এদিক দিয়ে ট্রাক বেরোচ্ছে সব শাঁ শাঁ করে আওয়াজ করে। এই রাস্তায় কোথায় চলে গেছে, দিল্লি চলে গেছে, অমৃতসর যাচ্ছে, জম্মু কাশ্মীর যাচ্ছে, লাদাখ যাচ্ছে। আর আরেকটা জিনিস যেটা রোড ট্রাভেলে ভাল লাগে সেটা হচ্ছে যে বিভিন্ন যে জায়গার ওপর দিয়ে যাচ্ছে, প্রত্যেকটা জায়গার কিন্তু একটা আলাদা স্টোরি আছে, প্রত্যেকটা জায়গার আলাদা কালচার আছে, আলাদা নেচার আছে। এই যে ঝাড়খণ্ডে আছি, এই ঝাড়খণ্ডের এই যে রাস্তায় দাঁড়িয়ে আছি এত রাত, নিঝুম জায়গা, এই ঝাড়খণ্ডে দাঁড়ালেই কিন্তু ওই গ্যাংস অফ ওয়াসেইপুর সিনেমাটার কথা মনে পড়ে যায়, যেখানে এইসব ঝাড়খণ্ডের বাহুবলী বা গ্যাংসগুলোকে দেখিয়েছে যে সেগুলো কতটা স্কেয়ারি। তো এখানে এই যে দাঁড়িয়ে আছি, বাস থেকে নেমে, বাসে সব প্যাসেঞ্জারই ঘুমাচ্ছে, আমরা নেমে দাঁড়িয়ে আছি, এটার কিন্তু একটা আলাদা লেভেলের ফিলিং আছে। তো গাইজ, এখন প্রায় বাজছে ভোর 4টে। সোজা রাস্তাটা চলে গেল দিল্লির দিকে, আর আমরা বাঁ দিকে ঢুকছি ধানবাদ শহরের দিকে। তো গাইজ, ধানবাদ শহর পেরিয়ে এবার আমরা আরেকটা নতুন রাস্তা ধরলাম। এটা হলো ন্যাশনাল হাইওয়ে 18 বা NH18। এটা ঝাড়খণ্ডের ধানবাদকে উড়িষ্যার বালাসোর শহরের সাথে কানেক্ট করে ভায়া বোকারো, পুরুলিয়া, জামশেদপুর। তো এই রাস্তা দিয়ে এখন আমরা যাচ্ছি বোকারো স্টিল সিটির দিকে। তো গাইজ, ঘড়িতে বাজছে ভোর 5:15। আমরা ঝাড়খণ্ডের বোকারো স্টিল সিটি শহরে এসে পৌঁছলাম। দারুণ লাগছে শহরটা।
এই শহরটাও ভুবনেশ্বর চণ্ডীগড়ের মতো প্ল্যান্ট সিটি, তাই রাস্তাঘাট খুবই সুন্দর, আশপাশে সুন্দর গাছগাছালি। আরও ভালো লাগছে, ভোর হচ্ছে, সবাই জগিং টগিং করতে বেরিয়েছে, কেউ কেউ মর্নিং ওয়াকে বেরিয়েছে। কিন্তু এসবের মধ্যে যেটা সবচেয়ে বাজে জিনিস সেটা হলো, তোমরা যদি ভালো করে লক্ষ্য করো যে বাসের ড্যাশবোর্ডে কিন্তু অলরেডি আবার সেই রেড ওয়ার্নিং দিচ্ছে, যার মানে ইঞ্জিন টেম্পারেচার ভেরি হাই। মানে বাসের ইঞ্জিন টেম্পারেচার কিন্তু এখন ক্রিটিক্যাল কন্ডিশনে হাই হয়ে গেছে। আবার গাড়িটাকে দাঁড় করিয়ে কুল করতে হবে, নাহলে কিন্তু গাড়িটাকে আগে নিয়ে যাওয়া যাবে না, নাহলে ইঞ্জিনের ক্ষতি হতে পারে। তো আবার তো মনে হচ্ছে কোথাও একটা দাঁড় করিয়ে আবার 40-45 মিনিট টাইম ওয়েস্ট হবে গাড়ির ইঞ্জিন ঠান্ডা করতে। তো গাইজ, এখন আমরা যেই জায়গাটায় এসে দাঁড়িয়েছি এই জায়গাটা হচ্ছে সিটি সেন্টার, বোকারো স্টিল সিটি। এই জায়গাটা মানে খুবই একটা প্রাইম জায়গা। এটা হচ্ছে মেন রাস্তায়, জায়গাটা হচ্ছে সেক্টর 4-এ। এই সিটি সেন্টার থেকেই কিন্তু এই একটু সামনে, জাস্ট একটু সামনে থেকেই কিন্তু বোকারো থেকে কলকাতা যত সব ভলভো বাস চলে একটু সামনে থেকেই ছাড়ে। আর আমরা দাঁড়িয়ে আছি এই জন্যই বিকজ এখন প্রায় বাজে 5:30। আমরা দাঁড়িয়ে আছি ওই সেম রিজনের জন্যই, বিকজ আবার দেখাচ্ছে যে ইঞ্জিন কুলেন্ট টেম্পারেচার এক্সট্রিমলি হাই। এখন আবার জল দিয়ে ইঞ্জিনটাকে ঠান্ডা করার প্রসেস হচ্ছে। এই গাড়িরই একজন ডেইলি প্যাসেঞ্জারের সাথে কথা হলো যে এখান থেকে নর্মাল ডেজে কতক্ষণ টাইম লাগে বোকারো থেকে রাঁচি। তো বললো 2.5 ঘন্টা লাগেগা। বাট যদি গাড়িটা মানে নিজের যে নর্মাল স্পিড সেটাই যদি চলে তো, বাট সেই স্পিডে চলছে কোথায়, চলছে হার্ডলি কখনো 30-40 বা কখনো 50-60, তার চেয়ে বেশি স্পিডে দেওয়াই যাচ্ছে না। বিকজ লিকুইড কুলিং ইঞ্জিন তো, মানে এয়ার কুলিং হওয়ার কোনো চান্স নেই। যদি ইঞ্জিনটার লিকুইড কুলিং সিস্টেমটা ঠিকঠাক কাজ না করে বা যদি সেরকমভাবে এফেক্টিভ কুলিং না হতে পারে, তাহলে কিন্তু ইঞ্জিনের প্রচুর ক্ষতি হবে। ওই জন্য গাড়িটাকে আসতেই নিয়ে যেতে হচ্ছে। প্রচুর হাই স্পিডে চললে গাড়িটার ইঞ্জিন খারাপ হয়ে যেতে পারে। তাই এখন দেখা যাক, নর্মাল টাইমেতে বলছে 2.5 ঘন্টা লাগে, এখন কতক্ষণ লাগবে কে জানে। যাক, অনেকক্ষণের চেষ্টায় গাড়ির ইঞ্জিন টেম্পারেচার বেশ খানিকটা নামানো গেল। আমরা বোকারো ছেড়ে রওনা হলাম রাঁচির উদ্দেশ্যে। ঠাকুর করুক আর যেন রাস্তায় দাঁড়াতে না হয় এই প্রবলেমটার জন্য। তবে মন বলছে গাড়ির যা ইঞ্জিনের কন্ডিশন, তাতে আবারও দাঁড়াতে হতে পারে। দেখা যাক। ওই যে ইঞ্জিন কুলেন্ট টেম্পারেচার ভেরি হাই হয়ে গেল আবার। রাঁচি আসতে আর এখন 48 কিলোমিটার্স বাকি। আমি জানতাম যে বোকারোর পরে আর একবার তো রাঁচির আগে আবার ওই মেসেজটা দেবেই। ওই স্ক্যানিয়ার ড্যাশবোর্ডেই দেখাচ্ছে ইঞ্জিন কুলেন্ট টেম্পারেচার ভেরি হাই। আমি জানতাম যে আর একবার তো ওটা দেবেই। অনেকক্ষণ ধরেই খুঁজছে যে কোথায় একটা জলের দোকান পাওয়া যায়, ব্যাস পেয়ে গেছে, এখন আবার জল ঢালছে। গাড়িটার ইঞ্জিন টেম্পারেচার এত হাই যে যেই গাড়িটার টপ স্পিড 100, গাড়িটা কনস্ট্যান্ট মাত্র 40-60 এই স্পিডে চলছে। তাতেও গরম হয়ে যাচ্ছে। 100-তে চালালে গাড়িটা শিওর ফল্ট হয়ে যাবে, শিওর। কি বলবো, এত হাসি পাচ্ছে। এই যে বাসটা দাঁড়িয়েছে জল ঢালার জন্য, দেখলাম পেছন থেকে একটা লোক পিঠে ব্যাগ নিয়ে বেরিয়ে গেল রাস্তায় হাঁটতে হাঁটতে। ও ভাবলো যে অনেক হয়েছে রে ভাই, থাক, ও আমি হেঁটে বেরিয়ে যাবো। আবারও 30-40 মিনিট ধরে গাড়ির ইঞ্জিনটা ঠান্ডা করার পর আমরা ফের রওনা হলাম। তবে এবারে আর গাড়ির ইঞ্জিনটা সায় দিল না। জাস্ট ঠান্ডা করে কিছুটা এগিয়েছি, আবার দিয়ে দিল রেড ওয়ার্নিং। গাড়ির ইঞ্জিন টেম্পারেচার প্রচণ্ড হাই। তার ওপর ডবল প্রবলেম হয়ে দাঁড়ালো
রাঁচি ঢোকার আগের এই পাহাড়ি রাস্তা। একেই ইঞ্জিনের আর টানার ক্ষমতা নেই, তার ওপর পাহাড়ের এই চড়াই রাস্তা। যেই বাসের গতি 100 কিলোমিটার প্রতি ঘন্টা, সেই বাসের গতি এসে দাঁড়ালো মাত্র 20 কিলোমিটার প্রতি ঘন্টায়। গাড়ির ইঞ্জিনের কন্ডিশনটা এখন জাস্ট এক্সট্রিমলি ক্রিটিক্যাল হয়ে গেছে। প্রথম দিকে কি হচ্ছিল কালকে রাতের বেলা, যে গাড়ির ইঞ্জিনটা হিট হচ্ছে, কুল করা হচ্ছে টাইম নিয়ে, তারপরে কিন্তু অনেকক্ষণ সার্ভিস দিচ্ছিল, অনেকটা যাওয়া যাচ্ছে। তারপর থেকে কি হচ্ছে যে কুল করা হচ্ছে কিন্তু অতক্ষণ সার্ভিস দিতে পারছে না। আর লাস্ট যে কুলিংটা করলো তারপরে মানে একটু জাস্ট একটু গেছে, তারপর আবার হিট হয়ে গেছে। মানে দু টাইপের মেসেজ দিচ্ছে। একটা মেসেজ আসছে হচ্ছে অরেঞ্জ ওয়ার্নিং, সেটাতে বলছে যে কুলেন্ট লেভেল লো, ঠিক আছে। তারপর আসছে রেড ওয়ার্নিং, যেটাতে বলছে হচ্ছে কুলেন্ট টেম্পারেচার হাই, ঠিক আছে। এবার ওরা কি যখন কুল করছে তখন আস্তে আস্তে ওই রেড ওয়ার্নিংটা অরেঞ্জ হয়ে যাচ্ছে আর দেখাচ্ছে কুলেন্ট লেভেল লো, তখন ওরা আবার চালাচ্ছে। এবার প্রথম দিকের যখন কুল করছিল তখন অনেকটা পথ যাওয়ার পর গিয়ে আবার হিট হচ্ছিল, কিন্তু লাস্টেরটা মাইরি আমি কি বলবো, মানে জাস্ট ওরা কুল করলো, জাস্ট একটু এগেছে দেখি সঙ্গে সঙ্গে আবার রেড ওয়ার্নিং হয়ে গেল। গাড়িটার ইঞ্জিনটা এখন এত হিট হয়ে গেছে যে প্রথম দিকে 60-70 চলছিল, তারপরে চলছিল 40, আর এখন চলছে 20-তে। মানে এরম কন্ডিশন, তার চেয়ে বেশি টানাই যাচ্ছে না। ইনফ্যাক্ট গাড়িটার মধ্যে এখন এসিও চালানো যাচ্ছে না, বিকজ সেটাও তো পাওয়ার টান, সেই প্রেশারটাও ইঞ্জিনকে দেওয়া যাচ্ছে না। তো গাইজ কারেন্ট আপডেট এটাই যে গাড়ির ইঞ্জিনটা এত গরম হয়ে গেছে যে বাসের স্টাফরা মেকানিকের সাথে অন কল টাচে ছিল। মেকানিক বলেছে যে গাড়ির ইঞ্জিন ইমিডিয়েট বন্ধ করে দাও, গাড়ির ইঞ্জিনটাকে ফুল রেস্ট দাও এখন অনেকক্ষণ, তারপরেই গাড়ি চালানো যাবে। সো গাড়ির ইঞ্জিনটা এখন বন্ধ করে ফুল রেস্ট দেওয়া হচ্ছে, গাড়িটা ঠান্ডা করা হচ্ছে, তারপরেই মেবি চালানো হবে। সো বাসের মধ্যে এসিও চলছে না, তাই বাইরে এসে ঘুরে বেড়াচ্ছি। তো বাস তো এখন ছাড়ার কোনো নাম নেই, তাই দুজন মিলে একটা গাছের তলায় এসে বসেছি। খাটিয়া পাতা আছে, বেশ আরাম লাগছে, বিকজ রোদে দাঁড়ালে মানে একদম প্রচণ্ড কড়া রোদ। এই গাছের তলাটা ও সুন্দর একটা ব্রিজ, যেন মানে সুন্দর একটা হাওয়া বইছে, ঠান্ডা ঠান্ডা, দারুণ লাগছে। তো এই গাছের তলায় বসে কালকে রাতের একটা হাসির ঘটনা শেয়ার করি। কালকে যখন ধাবায় গেছি, আমাদের পাশেই একজন ভদ্রলোক বসেছিলেন, মানে উনি লোক না, ওরা ভদ্র দাদু, মানে উনি আমাদের সম্পর্কে দাদুর মতনই হন। দাদুই রে ভাই। তো উনি অর্ডার করেছিলেন হচ্ছে তড়কা। তো তারপরে হঠাৎ করে দেখলাম যে তড়কাটা খেতে খেতে চিল্লাচ্ছে, এটা কোনো রান্না হয়েছে, এত ঝাল খাওয়া যাচ্ছে না। তোমাদেরকে না বারবার করে বললাম যে ঝাল না দিতে, তোমাকে বলেছিলাম তো যে ঝাল না দিতে। তো তারপরে ওরা অনেক সরি চাইলো যে প্লিজ এক্সট্রিমলি সরি, ভুল হয়ে গেছে, আপনাকে আমরা অন্য কিছু দিয়ে দিচ্ছি। ওরা যখন ঝাল হয়ে গেছে তাহলে আমরা একটু ওই লাইটের ওপর কিছু দিচ্ছি, চিকেন ভর্তা দিয়ে দিচ্ছি। মানে যেটা আমরা নিয়েছিলাম সেটাই ওই দাদুটাকে দিয়ে। আর চিকেন ভর্তাটা যেন পুরো মিষ্টি টাইপের আর পুরো বাটারি টাইপের, ঠিক আছে, মানে ঝালের কিছুই নেই। দাদু যেই ওটাকে মুখে দিয়েছে ব্যাস সঙ্গে সঙ্গে দেখছি বলছে, আরে তোমাদেরকে বলছি এটা ঝাল না দিতে, তোমরা দেখছি ঝাল দিয়ে গেছে, আমার মানে ইনফেকশন আছে। মানে ওর ভর্তাতেই যদি ঝাল লাগে, ওরকম ঝাল লেগেছে, তাহলে ওর তরকায় কি ঝাল লেগেছে? মানে তরকাটায় ভাও একবার কিরাম পরিমাণে ঝাল ফেস করে, মানে টাকে ড্রপলেটস দেখা গেছিল, কিন্তু এত ঘাম দিয়েছিল টাকে। মানে যার ভর্তায় ওরম ঝাল লাগছে তাহলে তার তরকায় কি ঝাল লেগেছে। আর আমি জাস্ট ভাবছি যে ওনার নাকি মুখে ইনফেকশন, তাহলে কে ভাই তরকা অর্ডার করে? তরকা কোন দিন লাইট হয়, মিষ্টি হয় না, তরকা তো অলওয়েজই স্পাইসি হয়।
টেম্পারেচার এখন অনেকটাই কমেছে। যেটা মিটার থাকে ইঞ্জিনের হিট যেটা দেখায় সেটা প্রায় হাফে চলে এসেছে, যেটা ফুল হয়ে গেছিলো সেটা থেকে প্রায় হাফে এসে গেছে। তো এখন বাস যাচ্ছে 60 km পেয়েছে। রাঁচি দেখলাম আর 23 কিলোমিটার দূর, তো 25 থেকে 30 মিনিটের মধ্যে আই গেস ঢুকে যাবে রাঁচি। সামনে বড় বড় করে লেখাই আছে, ঝাড়খণ্ড কি রাজধানী রাঁচি মে আপকা স্বাগত হ্যায়। ঝাড়খণ্ডের রাজধানী বলে তো স্পেশাল বটেই, আর আমার জন্য কিন্তু আরেকটা জিনিসের জন্য স্পেশাল, সেটা হচ্ছে আমার ফেভারিট ক্রিকেটার MS ধোনির সহ। আর কি, আজকে আর লাক একদমই সঙ্গে নেই। ভেবেছিলাম যে এইবার অন্তত রাঁচি ঢুকিয়ে দেবে, বাট না, আবার হিট হলো গাড়িটা। আবার ওই যে বললাম যে লাস্ট টাইম ওয়ার্নিং দিয়ে দিয়েছে হয়তো ঢুকে যাবে, একদমই ঢোকাতে পারেনি, আবার গাড়িটা দাঁড় করিয়ে দিতে হয়েছে, এত হিট হয়ে গেছে। জাস্ট এসে আমাদেরকে একজন স্টাফ এসে ইনফর্ম করলো যে আপনারা একটা কাজ করুন, গাড়িটাকে আবার 30-40 মিনিট ইঞ্জিন অফ করে দাঁড় করিয়ে রাখতে হবে, আবার ঠান্ডা হবে যেরকম লাস্ট টাইম হলো, তবেই গাড়িটা এগোতে পারবে, নাহলে কিন্তু গাড়িটাকে এগোনো যাবে না। তার থেকে বেটার আপনারা এখান থেকে একটা অটো নিয়ে বেরিয়ে যান। তো আমাদেরকে তো যেতে হবে হচ্ছে রাঁচি স্টেশন, বিকজ আমরা রাঁচিতে কোনো হোটেল নিইনি, আমরা রেলওয়ে স্টেশনে রিটায়ারিং রুম বুক করেছি 12 ঘন্টার জন্য, সকাল 8টা থেকে রাত 8টা, সেটাও 10টা পেরিয়ে যাচ্ছে, বিকজ আমাদের 12 ঘন্টার টাইমটাও কমছে, পে করা হয়ে গেছে অ্যান্ড সেই টাইমটাও কমে যাচ্ছে। তো এখান থেকে দেখলাম রেলওয়ে স্টেশন 7 কিলোমিটার মতন, বলছে অটো নিয়ে বেরিয়ে যাও। অ্যাজ সাচ কোনো অটো স্ট্যান্ড ফ্যান টাইপের কিছু নেই, রানিং ধরতে হবে, বাট যাই যাচ্ছে সব ফুল যাচ্ছে। কীভাবে রানিং ধরবো, নাকি ওলা উবের কিছু খুলে দেখবো যে ওদের কোনো অটো সার্ভিস এখানে আছে কি না, জানি না, বুঝতে পারছি না। বলছে আর যদি বাসে যেতে চাও তাহলে ওই 30-40 মিনিট বাসটা দাঁড়িয়ে আবার ঠান্ডা হবে তারপরেই বেরোবে। আজকে মানে প্রচণ্ড বাজে অবস্থা হয়ে গেলো, প্রচণ্ড, মানে অলরেডি 4-5 ঘন্টা লেট। জার্নিটা আর শেষ হলো না, বাসটা কখন পৌঁছাবে, কি পৌঁছালো, কতক্ষণ তাহলে ফাইনালি লাগলো, এগুলোর আর অ্যান্সার আমার কাছে থাকলো না। ওরা যেরকম বললো একটা অটো ভাড়া করে বেরিয়ে গেলাম রাঁচি জাংশন স্টেশনের দিকে। তো ব্রেকফাস্ট করে আমরা এসে গেছি রাঁচি জাংশন রেলওয়ে স্টেশনে। ওই সামনে দেখাচ্ছে হচ্ছে রিটায়ারিং রুম, সো আর দেরি না করে জলদি যাবো, বিকজ প্রচণ্ড টায়ার্ড। তো গাইস, স্টেশনের একদম বাইরে থেকেই রিটায়ারিং রুমের জন্য কিন্তু একটা পুরোপুরি আলাদা এন্ট্রেন্স ছিল, যেই এন্ট্রেন্সটা শুধু রিটায়ারিং রুমের দিকেই যাচ্ছে। তো সেটা দিয়ে ঢুকলাম আর ঢুকে চলে আসলাম এই লবিটায়। এরকম সুন্দর একটা লবি, এই যে সামনে রিটায়ারিং রুম লেখা, সামনেই ডেস্ক আছে, এখানে যা বুকিং আছে সেগুলো ডিটেলসটা দিয়ে রুমের চাবিটা কালেক্ট করতে হবে, তার সাথে বেডশিট ফেডশিট সব দিয়ে দেবে। তারপর এদিকে লিফটও আছে, লিফটেরও ইউজ তোমরা করতে পারো ওপরে আসার জন্য। আর এটা হচ্ছে করিডোর, এগুলো মোস্ট প্রবাবলি নন এসি রুম, আর এগুলো সব আছে হচ্ছে এসি রুম। আমাদের রুম নাম্বারটা হচ্ছে রুম নাম্বার 124। এই হচ্ছে আমাদের রুম নাম্বার। আমরা বুক করেছিলাম হচ্ছে ডাবল বেড ডিলাক্স এসি, রেলের কাছে ডিলাক্স এইটাই। একটা এসি রয়েছে, এসিটা চলছে, ওয়ার্কিং কন্ডিশনে আছে, বাট বিছনা আর বালিশগুলো দেখেই বোঝা যাচ্ছে যে কি শ্যাবি কন্ডিশন। রেলের কাছে ডিলাক্স এটাই কেন, কি ডিলাক্স রুমটা ওরা দিয়েছে হচ্ছে মাত্র 500 টাকায়। এখান দিয়ে একদম রাঁচি স্টেশনের ঠিক যেইখান থেকে তোমাদেরকে দাঁড়িয়ে বললাম যে আমাদেরকে এখন ঢুকতে হবে রিটায়ারিং রুমটা, ওই জায়গাটাই এটা। বাইরের এরিয়াটা, এটা হচ্ছে বাথরুম, গিজারও আছে, ড্রয়ার ফয়ার আছে, স্টাইল ফাইল করার জন্য ড্রেসিং রুমও আছে। ড্রেসিং রুম বলছি, ড্রেসিং টেবিল। আর হ্যাঁ, রেলের সিস্টেম যেরকম ট্রেনেও দেয় সেরকমই সেম বেডশিট সাউথ ইস্টার্ন রেলওয়ের। তো গাইজ, ফাইনালি ট্রিপটা করে বাড়ি চলে আসলাম।
ওখানে পৌঁছে হোটেলে এতটা বেশি এক্সস্টেড হয়ে গেছিলাম যে আর আউটরোটা দেওয়ার মুডই ছিল না। মনে হয়েছে যে বিছনাটা দেখে এসি চলছে, এখনই শুয়ে পড়ি, পরে যা হবে দেখা যাবে। মানে লেজি তো, বলেইছিলাম ভিডিওর শুরুতে। তারপরে রাতেই ট্রেন ছিল, ট্রেন ধরে সিধা বাড়ি ব্যাক। এই বাড়িতে এসে এখন আউটরোটা দিচ্ছি। আই গেস তোমরা এনজয় করেছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 ভিডিওটা লাইক করে দিও প্লিজ। কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানাও। আর লটস অফ শেয়ার্স প্লিজ, লটস অফ শেয়ার্স। টিল উই মিট নেক্সট টাইম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও প্লিজ। কথা শেষ হওয়ার আগেই ভিডিওটা অফ করে দিই। একটা কথা জানিয়ে যাই, সেই পুজো পরিক্রমার যে ভিডিও করতাম, 2বার করেছিলাম, করোনার জন্য 2 বছর বন্ধ ছিল, এবার কিন্তু হচ্ছে। আমি আর শুভ দুজনেই থাকছি, তোমরাও থেকো কিন্তু সাথে।